Şu. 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 Şu.
আমি নিজেও জানি না কটা হলো। রান্নাঘর দিয়ে আমি এখন যত রকমের কাজ করবো তত রকম মানে সেইভাবে সেই অ্যাঙ্গেলে আমাকে একজনও বলেছে ভিডিও দিতে। আমি যাই করি না এখনও সেসব কাজের ফাঁকে এই হাঁটছিটা আগেও করেছিলাম এরকম একটা ভিডিও রান্না করতে গিয়ে। হয়েও হচ্ছে না। এইটা কে যাবে পিকনিক করতে? ফালতু টাইম নষ্ট। তার চেয়ে স্যার যেগুলো পড়া দিয়েছে সেগুলো পড়বো, ভালো রেজাল্ট হবে। শালার পাগল, আমরা পরীক্ষা দিলে পড়তে বসিনি, আর শালা এখানে পড়াশোনা করছে। আরে বাদ দে তো ওই কুলবেলের কথা, ওরা এসব মজা কি বুঝবে? তোর কথা ঠিক, কিন্তু ওই শালার লেগে আমি বাড়িতে ঘুমিয়েও শান্তি পাইনি। আমার বাড়ির সামনেই ওই শালার বাড়ি। শালা সারাদিন শুধু পড়ে, আর ওই পড়া দেখি ঢোকে। বলে সাকিলকে দেখ গা, সবসময় কি করে পড়ে, আর পানি পানি খাগা। সময় সময় এমন রাগ হয়ে যায়, মনে হয় শালা পাতায় কে দিলি। সকালবেলায় এখনও কোনো কাজ করিনি, তো উঠোন ঝাড় দিচ্ছিলাম, ছুটতে গেলাম। ওটা ঘর, চলো।